আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি একটি বিকালের নাস্তা কিংবা রমজানের মেনু নিয়ে হাজির হয়েছি। এটা হলো বেগুনি। সো ভিউয়ার্স, এটা কিভাবে তৈরি করা যায়, লেটস সি। বেগুনিটা তৈরির জন্য ফার্স্টে আমি বেসনটাকে চেলে নেব। আর আমি এখানে 2 কাপ বেসন নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, অ্যান্ড দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আমি মিশিয়ে নেব। মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি আর একটু পানি। আর এটাকে হ্যান্ড উইক্স দিয়ে এক সাইড দিয়ে মেশাতে হবে। ভিউয়ার্স, দেখুন এটা পুরো ঘনও হয়নি এবং কি পুরো পাতলাও হয়নি। দেখুন ভিউয়ার্স, এটা আমার আঙ্গুলের কোটিং হয়ে গেছে, তাই বুঝে যাবেন যে এই ব্যাটারটা পুরোপুরি পারফেক্ট হয়েছে। ভিউয়ার্স, আজকে এই ব্যাটারটা আমি তৈরি করেছি বেগুনি তৈরির জন্য। আর ভিউয়ার্স, আজকের এই ব্যাটারটার মধ্যে 2টি উপকরণ দেওয়া বাকি, তাই এই ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। ভিউয়ার্স, বেগুনিটা তৈরির জন্য আজকে আমি দেখুন কত বড় একটি বেগুন নিয়েছি। এখন আমি বেগুনটাকে কেটে নেব। ফার্স্টে আমি এই বেগুনটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। ভিউয়ার্স, দেখুন এরকম একটি গোল টুকরো করে নিয়েছি। এভাবে আমি আরও কয়টি করে নিচ্ছি। বেগুনটাকে আমি এভাবে কেটে চাক করে নিয়েছি। এখন আমি এই বেগুনের পিসগুলোকে 4 খণ্ড করে কেটে নেব। ভিউয়ার্স, দেখুন এরকম 3 কোণার টুকরা হয়েছে। এখন আমি এই পিসগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেন আমি এগুলোকে লবণ ও মরিচ গুঁড়া দিয়ে মেখে নেব। ফার্স্টে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দেন দিয়ে দেব লবণ। এখন আমি এগুলোকে ভালো করে মেখে নেব। ভিউয়ার্স, বেগুনের পিসগুলো আমার লবণ ও মরিচ গুঁড়া দিয়ে মাখানো হয়ে গেছে। ভিউয়ার্স, বেগুনটাকে কাটার পর ধোয়া যাবে না, এটাকে কাটার আগেই ধুয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1/2 চা চামচ। আর ভিউয়ার্স, এটাকে মুচমুচে করার জন্য কি দিয়ে দেব সেটা আরেকটু পরে দেখতে পাবেন। ভিউয়ার্স, আমি প্যানে কিছু তেল গরম করে নিয়েছি। এখন এখান থেকে আমি অল্প তেল উঠিয়ে সেই বেসনের দিয়ে দিচ্ছি। আর এটা কুসুম গরম থাকা অবস্থায় দিতে হবে। এখন ভিউয়ার্স, এটাকে আমি মিশিয়ে নেব। আর এই তেলটা দেওয়ার অর্থ হচ্ছে এই বেগুনি কিংবা আলুর চপটা মুচমুচে হওয়ার জন্য। ভিউয়ার্স, তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই বেগুনিগুলো। ফার্স্টে আমি এই বেসনে এগুলোকে কোট করে নেব। দেন আমি এটাকে এখানে দিয়ে দেব। এভাবে আমি
এভাবে আমি বাকি বেগুনিগুলো ছেড়ে দেব। এটার এক পিঠ ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে এক পিঠ, তাই এটাকেও আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই বেগুনিগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে এটার কালারটা আরো সুন্দর করার জন্য জর্দা রংটাও দিতে পারেন। ভিউয়ার্স, আমি যেহেতু গোল বেগুন দিয়ে ভাজছি, তাই এগুলো একটু মোটা মোটা হয়েছে, যার কারণে এগুলো সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। ভিউয়ার্স, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার এই বেগুনিটা। আর ভিউয়ার্স, এই বেগুনিটা আপনারা বিকালের নাস্তা হিসেবে কিংবা রমজানের ইফতারের মেনু হিসেবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই রেসিপিটা কিরকম লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাতে লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের ঢাকা শহর ৬ বার দূষিত শহর হিসেবে প্রথম স্থান হয়েছে। একটি কথা আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান, কিন্তু আমরা সবসময় নিজের কথাই বেশি ভাবি, তাই বলবো গাছ লাগান নিজেকে বাঁচান, অন্তত আমরা যারা ঢাকা শহরে আছি। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।